একে ইলেকট্রনিক্স ল্যাব চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি আইপিএস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটি হলো একটি কোম্পানিতে যে আইপিএস তৈরি করা হয়, তার চাইতেও ফ্যাসিলিটি বেশি দেওয়া হয়েছে এই আইপিএসটি। এটি হাতের তৈরি এবং 100% তামার। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু যে ব্যক্তির আইপিএস বানাই দিয়েছি, তার কিন্তু নাম হচ্ছে কুয়াকাটা মাল্টিমিডিয়া। কুয়াকাটা মাল্টিমিডিয়া একটা ইউটিউব চ্যানেল, যা আপনারা অনেকেই হয়তো জানেন। সাদ্দাম মালের নাটক যেখানে দেখতে পান, এটা হলো কুয়াকাটা মাল্টিমিডিয়ার একটি চ্যানেলে ইউজ হবে এই আইপিএসটি। এটি হলো 1500 ভিএ। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালোভাবে কোয়ালিটি দিয়ে বানানো হয়েছে এবং 1500 ভিএ আপনি অনেক কিছু এটা দিয়ে লোড দিতে পারবেন। আর এটাকে বলা যায় একটি স্মার্ট আইপিএস। দেখতে পাচ্ছেন এখানে 10টা মসফেট রয়েছে, ভালো মানের মসফেট 10-20টা ব্যবহার করা হয়েছে এবং ভালো মানের হিটসিং ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ান অরিজিনাল ট্রান্সফর্মার ইন্ডিয়ান 100% তামার। অনেকেই 100% তামাটা ব্যবহার করে না, কিছুটা হলো অ্যালুমিনিয়াম ব্যবহার করে, প্রায় 50% অ্যালুমিনিয়াম ব্যবহার করে। তো এটাতে 100% তামা রয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব মজবুত হিটসিং এবং মোটা মোটা যে তামার কয়েল সেটা ব্যবহার করা হয়েছে। ভালো মানের মোটা নাট ব্যবহার করা হয়েছে। কোনো প্রকার লুজ কন্টাক্ট হবে এমন কোনো কিছু ব্যবহার করা হয় না। প্রত্যেকটা মাল ব্র্যান্ড, কেউ আপনারা নকল প্রমাণ করতে পারবেন না। তো পিছের দিকে যদি আমরা একটু ফলো করি, দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারির কেবল দিয়েছি, সেটাও কিন্তু অনেক বেশি তারের গেজ কেবল দিয়েছি। আর দেখতে পাচ্ছেন ভালো মানের একটি সকেট রয়েছে, ব্র্যান্ডের সকেট। আর দেখতে পাচ্ছেন এখানে যে আমরা সকেটটা দিয়েছি সেটি একটি চুনো মাটির সকেট, সেটা কখনোই পুড়বে না। এবং আইপিএস ইউপিএস মোড কিন্তু এখানে দেওয়া আছে। আর একটি ব্র্যান্ডের আমরা কুলিং ফ্যান ব্যবহার করছি সবসময় হিটসিংকে ঠান্ডা রাখার জন্য। আর এই বডিটা খুবই মজবুত, আর সবচাইতে কোম্পানি যেরকম তৈরি করে তার চাইতে ভালো তৈরি করা চেষ্টা করছি। এখানে আমি 100 এম্পিয়ার একটি ব্যাটারি আমি ব্যবহার করছি 100 এম্পিয়ারের। তো আপনারা 200 এম্পিয়ার পর্যন্ত বা 200 এম্পিয়ারের বেশিও আপনারা চার্জ করতে পারবেন। এটার কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক ভালো একটি কোয়ালিটি। এখানে আপনি সব কিছু দেখতে পারবেন আপনার বাসাবাড়ির। দেখতে পাচ্ছেন কুয়াকাটা মাল্টিমিডিয়া লেখা উঠছে। ব্যাটারি ভোল্টেজ 13 দশমিক কত লেখা আছে এবং ব্যাটারি ভোল্ট দেখেন 13.2। এসি ইনপুট আপনার ঘরে কত কি লোড হচ্ছে, কত ডিভাইস আপনি ব্যবহার করছেন, কয়শো ওয়াট লোড হচ্ছে, সব কিছু আপনি দেখতে পারবেন। এখান থেকে যদি আমি মেইন এসিটা বন্ধ করে দেই, দেখেন কম্পিউটার কিন্তু রিস্টার্ট নেয় নাই। এটা খুব দ্রুতই কাট হবে, কখনোই কম্পিউটার রিস্টার্ট হবে না। সব কিছু তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। এখন দেখেন এসি ইন, দেখেন এই যে ইনভার্টার অন হয়ে গেছে। লোড আছে 71 ওয়াট, এখন বর্তমানে লোড চলতেছে। ব্যাটারি ভোল্টেজ আছে 13 দশমিক ছিল চার্জিং অবস্থায়, যখন অফ করছি 12.7। তো 12 নিচে নামলে ব্যাটারি মূলত লো হয়ে যায়। আর এসি আউটপুট 219 ভোল্ট কিন্তু রয়েছে। তো এটাতে যেই বিষয়গুলো আপনারা পাবেন সেটি হলো একটি স্মার্ট। কেন বললাম স্মার্ট হলো, আপনার ঘরে যখন অতিরিক্ত ওভারলোড হয়ে যাবে তখন কিন্তু নিজে নিজেই এটা বন্ধ হয়ে যাবে, মসফেটগুলো কিন্তু পুড়বে না। অটোমেটিক ওভারলোডকে বাধাপ্রাপ্ত করবে। আবার আপনি যে ডিভাইসগুলো ব্যবহার করবেন সেখানে 220 ভোল্ট সবসময় থাকবে, কোনো ড্রপ হবে না, স্টেবিলাইজারের কাজও আপনি পাবেন। এছাড়াও ব্যাটারি যখন চার্জ হবে অটোমেটিক কাট হয়ে যাবে এবং সব কিছু নিজেই প্রোটেকশন করতে পারে এই আইপিএসটি। এটা ব্র্যান্ডের আইপিএস, ব্র্যান্ডের সার্কিট ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন 12-র উপরে কিন্তু চার্জও রয়েছে। যখন 12-র নিচে নেমে যাবে তখন কিন্তু লো ব্যাটারিতে পরিণত হবে। আর আপনারা জানেন যে প্রত্যেকটা আইপিএসে যদি তার নিজস্ব কিছু সাপোর্ট থাকে, যেমন ওভারলোড, তারপর আরও একটা বিষয়, আপনি যখন বাসাবাড়িতে শর্ট সার্কিট হবে তখনও কিন্তু এটা মসফেট পুড়ে যাবে না, শর্ট সার্কিট হবে না। সে নিজে নিজে কিন্তু বাঁচিয়ে আইপিএসটা বন্ধ হয়ে যাবে শাটডাউন দিয়ে, তখন কিন্তু মসফেটগুলো কখনোই পুড়বে না। মূলত যে কোনো ডিভাইস যেমন আইপিএসটা বেশি লং লাস্টিং হয় এই জন্যই, যখন নিজে নিজে কাট করতে পারে। দেখতে পাচ্ছেন এখানে একটি রিলে ব্যবহার করা হয়েছে, অনেক ভালো মানের রিলে, যে যখন বিদ্যুৎ চলে যায় তখন অটোমেটিক কাট হয়ে যায়। আর এখানে একটি সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটিও কিন্তু বড় একটি ভূমিকা। সেটা হলো ওভারলোড যখন হয়ে যাবে তখন আপনার ডিসপ্লেতে ওভারলোড মেসেজ আসবে এবং ওভারলোড যখন হয়ে যাবে তখন কিন্তু অটো কাট হয়ে যাবে। আর এখানে আমরা সার্কিটগুলো ব্যবহার করি রহিমা ফ্রুজের নাতাশা সার্কিট, ইন্ডিয়ানগুলো, কোনো বাংলা সার্কিট ব্যবহার করি না। হিটসিং একদম ভালো মানের হিটসিং, দেখতে পাচ্ছেন নাটগুলো, স্ক্রুপগুলো কিন্তু অনেক মোটা ব্যবহার করেছি। তো এই আইপিএসগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট না করে সরাসরি ফোন দিবেন। আর আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন করবেন। বিভিন্ন সিএটি টিভির সেখানে ভিডিও দেওয়া হয়। পাশাপাশি ইউপিএস আইপিএসের যারা সার্ভিসিংয়ের কাজ শিখতে চান তারাও আমাকে অবশ্যই নক দিবেন। আর আপনাদের আরও একটি বিষয়, আইপিএস অনেকেই ব্যবহার করেন, তখন দেখবেন যে যখন বিদ্যুৎ চলে যায়, ফ্যান চলে, তখন কিন্তু আলাদা নয়েজ আসে। তো এটাতে নয়েজও আসবে না, সেই জন্য আমরা একটি ক্যাপাসিটর ব্যবহার করেছি।
তো যাই হোক, যারা নিতে চান অবশ্যই আমাকে দ্রুত নক দিবেন। প্রাইসটা বললাম না, আপনারা আমাকে ফোন দিলে প্রাইসটা বলে দেব। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।